যেমনটা বন্ধুরা আকারের সংখ্যার দিকে থেকে গোটা বিশ্বের মধ্যে চীন সবথেকে বড় নৌসেনাকে বানিয়ে নিয়েছে। এখন চীন বিশ্বের সবথেকে বড় বায়ুসেনাকেও বানাতে চায়। তাই তো চীন এখনো পর্যন্ত নিজেদের বায়ুসেনার ফাইটার জেটের সংখ্যা খুব বেশি করে বাড়াতে চলেছে। যে চীন আকার আর সংখ্যার তুলনায় তাদের বায়ুসেনাকে অনেক বড় করেছে, যদিও চীনের রক্ষা বাজেট অনেক বড়, যেটিতে চীন এমনটা করতেই পারে। কিন্তু তারপরেও এটা আপনারা জেনে অবাক হবেন যে এই চীনকে ভারতের বায়ুসেনার গুণগত মান, রণনীতি আর বিশিষ্ট যুদ্ধের কলাবাজিতে ভয় পাচ্ছে চীন। আসলে বন্ধুরা, ব্রিটেনের থিঙ্ক ট্যাঙ্ক তারা দাবি করেছে এটাই, যে ভারতের তুলনায় চীন তাদের দুর্বল ক্ষমতাকে নিয়ে অনেক বেশি চিন্তিত। ভারতের বায়ুসেনা বর্তমানে আমেরিকার দুর্গম অঞ্চল আলাস্কাতে গিয়ে যুদ্ধের কলাবাজির অভ্যাস করছে। ভারতের বায়ুসেনা এমন একটি বায়ুসেনা যারা প্রতিটি কোণায়, প্রতিটি পরিস্থিতি, কোনো আবহাওয়ার সমস্ত ফাইটার জেটের সাথে অভ্যাস করেছে, যেটাতে ভারতের বায়ুসেনার যুদ্ধ আর যুদ্ধ করার কৌশলবাজির সাথে সাথে রণনীতি বানানোতে চীনের থেকে ভারত অনেক আগিয়ে আছে। সেখানে আবার চীনের পাইলট অনুভবহীন, একরকম তারা শুধু গেমিং পাইলট হয়ে বসে আছে। তো সেখানে ভারতের পাইলট সামান্য ফাইটার জেটকেও বিশেষভাবে ব্যবহার করতে মহারতকে হাসিল করেছে। তো সেখানে আবার চীনের পাইলট খোলা আকাশে ফাইটার জেটকে উড়াতে পারে। সেখানে আবার খোলা আকাশে যুদ্ধ করা বা যুদ্ধ রণনীতিকে বানানো চীনের পাইলটদের একদমই আসে না। আর ঠিক এই কারণে চীন, ব্রিটেন, অস্ট্রেলিয়া থেকে সেই সমস্ত দেশের পাইলটদের প্রচুর পরিমাণে পয়সার লোভ দিকে ফাঁসাচ্ছে। কেননা চীন এটা ভালোভাবে জানে যে বিশ্বের সব থেকে বড় বায়ুসেনাকে বানিয়ে যুদ্ধকে জিততে সক্ষম নয়। তার থেকে বড় কথা, এখনো পর্যন্ত চীনের অস্ত্র নিয়ে যেভাবে তারা দাপ্তবা করে বা দাবি রাখায়, আদৌ কিন্তু চীনের না সেনা না চীনের যুদ্ধ সমরাস্ত্রগুলো কোনো যুদ্ধে নামিয়েছে না ব্যাটেল প্রুফ প্রমাণিত হয়েছে। আশা করি বুঝতেই পেরেছেন। আর চীনে যে সমস্ত অস্ত্রগুলো অন্য দেশের কাছে বিক্রি করেছে, সেই সমস্ত অস্ত্রগুলো সবগুলো ফেলিওর প্রমাণিত হয়েছে। তাই আশা করি এটা বলাই চলে, চীন যতটা দেখায় ততটা না। আর তাদের যে যুদ্ধ সমরাস্ত্র, সেগুলো আসলেই কোনো যুদ্ধে কাজেই আসবে না। এর উপর আপনাদের কি মতামত সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। থ্যাঙ্কস ফর ওয়াচিং। জয় হিন্দ, বন্দে মাতরম।